মাই চ্যানেল রুম্পাস ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকের আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। আমাকে একজন কমেন্টস করেছে যে দিদিভাই তুমি একটা স্নিজিংয়ের চ্যালেঞ্জ ভিডিও করো। তো সেই চ্যালেঞ্জ ভিডিওটা আমি নিয়ে এসেছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমাকে তোমরা কমেন্ট করতে থাকো যে কে কীরকম ভিডিও দেখতে চাও। চ্যালেঞ্জ ভিডিও আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাবো, সবাই কিন্তু ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে আর আমার পাশে থাকবে। আর সবার আগে বলি, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করবে, বেশি বেশি করে লাইক করবে। আর যেটা বলার ছিল যে এই ভিডিওটা আমি করব শুধু তোমাদের জন্যই আজকের আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। জানি না কতটা সফল হতে পারবো, তো আশা করছি তোমরা দেখলে অবশ্যই আমি সফল হতে পারবো, তবে তোমাদের দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো স্টার্ট করার আগেই প্রথমে দেখায়, এখানে দেখো আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, কারণ এই কাগজ দিয়ে রোল বানাবো, সরু করে রোল বানিয়ে। আর এখানে দেখো আমি একটা রুমাল নিয়ে নিয়েছি। তোমরা জানোই নাকে সুড়সুড়ি দেওয়া মানে চোখে দিয়ে জল, নাকে দিয়ে সর্দি তো পড়বেই। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। আমি কাগজের এইটা বানিয়ে নিয়েছি, সরু করে বানিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। বাবারে, একটা হলো। দুটো, তোমরা গুনতে থাকো। ওদিকে ওদিকে তিনটে, চারটে, পাঁচটা। আমি কটা দিতে পারি যতটা পারবো তোমাদেরকে দেখাবো। ছটা, সাতটা, আটটা, নটা, নটা, সেই ছোটবেলায় দিতাম আগে, জানো। তাছাড়া যখন মাথাটায় সর্দিতে ভার হয়ে থাকতো তখন এগুলো দিলে না হ্যাচ্চো বলে মাথাটা ছেড়ে যায় অনেকটা। 10টা, দশটা হলো। আচ্ছা,
মেয়েকে ক্যামেরার সামনে আনলাম না কেন বলো তো? তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করো, আমি কিন্তু জানতে পারি না, কারণ বাচ্চা যেহেতু ক্যামেরায় থাকলে ইউটিউবের ওখান থেকে কমেন্ট বক্স বন্ধ করে দেয়, তো ওই জন্য মেয়েকে ক্যামেরায় আর দেখাতে পারলাম না। এগারোটা না 11টা হয়েছে। না 11টা হয়েছে। 11 তো হয়েছে তো 12 এবার 12 এবার 12 করো। বাবা 12টা এবার 13টা 12টা হয়েছে। না 11 12 কাগজ ছিঁড়ে গেছে। এটা আর হচ্ছে না, কাগজটা ছিঁড়ে গেছে, দাঁড়াও আরেকটা কাগজ বানাই। নাকে দিয়ে কিভাবে সর্দি পড়ছে। তো এই আর একটা বানিয়ে নিলাম, ওটা যেহেতু ছিঁড়ে গেছে ভিজে গেছে। আর আসছে না কেন? আর আসছে না কেন বুঝতেই পারছি না। অনেক তো হয়েছে, 12টা মতো হয়েছে। আর আসছে না। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কিন্তু হ্যাচ্ছ দিয়েছি অনেক কষ্ট করে, এবার এগুলো মুছে নি। সর্দি সর্দি বেরাচ্ছে। আমার নাকে দিয়ে মুছে কাটাও। তো যাই হোক, তোমরা কিরকম চ্যালেঞ্জ দেখতে যাও, তোমরা কিরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। বললাম যে তুমি এসো না, এখন পরে এসো। আমি না পেনের একটু দেখো পেনে কি আছে। তো তোমরা ভিডিওতে কমেন্টস করো যে তোমরা কিরকম ভিডিও দেখতে চাও, চ্যালেঞ্জ ভিডিও অবশ্যই কমেন্টস করবে। তোমাদের কমেন্টসের রিপ্লাই আমি নিয়ে আসার চেষ্টা করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বেশি বেশি করে লাইক দেবে, শেয়ার করবে, চ্যানেলটা খুব বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার পাশে থাকবে, যারা এখন নতুন আছো আমার ভিডিওটা, তাহলে তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি করে আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তাড়াতাড়ি করে লাইক করে দেবে, ঠিক আছে?
তো এরপরে আরেকটা ধামাকা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, তাহলে ভিডিওটা দেখতে পাবে। তো চলো বেশি আর কথা বলবো না, ভিডিওটা এখানে এন্ড করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল বাটনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।